ओम शांति 12/7/2022 प्रातः मुरलि ओम शांति बाप दादा मधुबन बाबा बोले छे मीठे बच्चे कोनो देहधारीर साथे दैहिक भालोबासा ना रेखे अर्थात शारीरिक भालोबासा ना रेखे एक बाबार साथेई भालोबासा राखो अशरीरी हवार पुरो पुरो अभ्यास करो। प्रश्न रहमदिल बाच्चादेर कर्तव्य कि अर्थात उदार दिल बाच्चादेर कर्तव्य कि उत्तर जखन केउ फालतू कथा बोलबे तो से फालतू कथा ना शुने तार कल्याणेर जोन्नो बड़ो के शोनाओ अर्थात बड़ोदेर के से ब्यापारे शोनाओ एटाई हलो रहमदिल बाच्चादेर कर्तव्य। जिनमे कोई पुरानी आदते हे जार मध्ये कोनो पुरानो अभ्यास बा संस्कार आछे ताके दूर करार जोन्नो सहयोगी हवाई रहमदिल हवा अर्थात उदार दिल हवा अर्थात कारो खराब संस्कार के मेटानोर जोन्नो जदि आमरा सहयोगी हई तार माने आमरा रहमदिल। आर एकटा प्रश्न कोन टाइटेल कोनो देहधारी के आमरा दिते पारी ना किन्तु ब्रह्मा बाबा के दिते पारी उत्तर श्रीर टाइटेल आमरा कोनो देहधारी के दिते पारी ना कारण श्री अर्थात श्रेष्ठ पवित्र के बला हय कोनो देहधारी मानुष के टाइटेल दिते पारी ना कारण से तो भ्रष्टाचारेर द्वारा जन्म हय अर्थात बिकारे। ब्रह्मा बाप के श्री बला हय कारण तार तो अलौकिक जन्म कारण शिव बाबा ताके अडप्ट करेछे ताहले तार अलौकिक जन्म तो आज के एटा बाबा एटा नतून ज्ञानेर पॉइंट बोललो। गीत इस पाप की दुनिया से ओम शांति। बाच्चारा एखन बुझे गेछे अर्थात समझदार हुए गेछे तो निश्चय प्रथमे बेसमझ छिलो एटाओ तादेर बुद्धिते छिलो ना जे एटा हलो पतित दुनिया আর এই ভারতেই দেবী দেবতাদের রাজ্য ছিল আর সেইখানে আমরা পাবন সুখী ছিলাম সেখানে দুঃখের কোনো ব্যাপারই ছিল না কিন্তু শাস্ত্রে অনেক কথা শোনার কারণে এটাও তাদের বুদ্ধিতে আসে না যে স্বর্গে সদৈব সুখ ছিল। স্বর্গ কেউ জানেই না স্বর্গের ব্যাপারে ভাবে সেখানেও দুঃখ ছিল তো এটাই হলো বেসমঝি। এখন তোমরা বাচ্চারা কি হয়েছ সমাজদার হয়েছ। বাপ নে আকার সমঝায় হে কে এসে বুঝিয়েছে বাবা তার শ্রীমতেই তোমরা চলছ এটা হলো পতিত দুনিয়া আর স্বর্গ হলো পাবন দুনিয়া। পাবন দুনিয়ায় দুঃখ আবার দুঃখের দুনিয়াও বলে এটাকে ফির গীতাভিরহ যাতা হে আবার এখন আমরা গীতাকেও ভুল বলে দিচ্ছি মানে গীতায় শিব বাবার বদলে শ্রীকৃষ্ণের নাম বলে দিয়েছি। তো কেতে ভি হে হে বাবা এসি জায়গা লিয়ে চলো যাহা আরাম সুখ চ্যান হো। মানুষ বলে ভগবান এমন জায়গায় নিয়ে চলো যেখানে আরাম সুখ শান্তি হো। বাচ্চারা এটাও জানে যে স্বর্গ সোনার চিড়িয়া ছিল দেবী দেবতারা ছিল কখনো কেউ কাউকে দুঃখ দিত না গাওয়াও হয় তাও শাস্ত্রে এরকম কথা লেখা আছে যে ভাবে যে এগুলো পরম্পরা থেকে চলে আসছে কৃষ্ণের উপরেও মিথ্যা কলঙ্ক লাগিয়ে দিয়েছে বলা হয় যেই রকম দৃষ্টি সেই রকম সৃষ্টি ভাবে সারা সৃষ্টিই পতিত এই সময় তাদের দৃষ্টিই পতিত তাই সারা সৃষ্টিকেই পতিত ভাবে মানুষের দৃষ্টি পতিত হয়ে গেছে তাই পুরো সৃষ্টিটাকে মানুষ কীভাবে পতিত ভাবে তাই কৃষ্ণ ভাবে যে সেই সত্যযুগ সেই দুনিয়াতেও কী ছিল এই অসুর ছিল পতিত ছিল তাই ভাবে। হ্যাঁ তাই কৃষ্ণকেও কি মিথ্যা কলঙ্ক লাগিয়ে দিয়েছে ভাবে পরম্পরা থেকে এই সমস্ত পতিত প্রবৃত্তি চলে এসেছে। এখন তোমরা বাচ্চারা বুঝতে পারো তাও নাম্বারবার পুরুষার্থ অনুসারে পরমপিতা পরমাত্মারা পরমপিতা পরমাত্মার ডাইরেকশনেই বাচ্চারা পায় আত্মাদের বসেই বাবা বোঝায় সব আত্মারাই এখন পতিত তাই পতিত আত্মা পুণ্য আত্মা এগুলো কেন বলে কারণ পাপ পুণ্য এগুলো আত্মাই করে তো এখন পতিত আত্মা হয়ে গেছে সবাই
बाबा आत्मादेर साथे बसे कथा बोले, तुम्हरा आमार अविनाशी बाच्चा, आबार मामा बाबाओ तुम्हरा बोलो, ए दुनियाय काउके पिताश्री तुम्हरा बोलते पारो ना। पिताश्री तै ना, पिताश्री एक ही ब्रह्मा बाबा, श्री माने श्रेष्ठ। तो बाबा बोलछे एकटा मानुषो एखन श्रेष्ठ नेई, एटा तो एकजनेर ही महिमा होते पारे। एखाने तो सबाई भ्रष्टाचारेर द्वाराय जन्म होच्छे, ताई श्री बोलते पारो ना। भले तुम इनको इस समय कहते हो क्योंकि सन्यास किया हुआ है। तो बाबा बोलछे हाँ, एखन तुम्हरा ए ब्रह्मा के ए समय श्री बोलते पारो। क्यों? कारण से एखन श्रेष्ठ हवार जन्य सन्यास नियेछे। की थेके सन्यास नियेछे? पाँच विकार थेके। दादा लेखराज जखन छिलो तखन से श्री छिलो ना, जखन से ब्रह्मा हलो, जखन शिव बाबा ताके अडाप्ट करलो, जखन से श्रेष्ठ हवार पुरुषार्थ करछे, तखन तुमि ताके श्री बोलते पारो। तुम्हरा जानो जे आम्रा एखन फरिश्ता हब, भ्रष्टके तो श्री बला हय ना। श्री लक्ष्मी, श्री नारायण, श्री राधे, श्री कृष्ण बला हय, तार माने तारा श्रेष्ठाचारी। मंदिरेओ तादेर महिमा गावा हय। तो निजेके तुम्हरा श्रेष्ठ बोलते पारो ना। एखन तुम्हरा बाच्चारा बुझेछो जे भारती श्रेष्ठ छिलो, शुद्ध सृष्टि छिलो। एई सृष्टिटा कि छिलो? शुद्ध। एखन पतित सृष्टि, पतितकेई भ्रष्टाचारी बला हय। दुनियाय तो भ्रष्टाचारीके श्रेष्ठाचारी बनानोर जन्य सभा करे, किन्तु दुनियाटाई तो भ्रष्टाचारी। तो केउ काउके श्रेष्ठाचारी बनाते पारे ना। किभाबे बनाबे? एटा तो बाबारी काज। बराबर एटा हलो रावण राज्य, जेई कारणे रावणके बछरे बछरे जालाय, किन्तु ताओ रावण जलेई ना। रावणेर चिता जलतेई थाके, अर्थात रावण पड़ेई ना, फिर खड़ा हो जाते है, हैं मरेई ना रावण, आबार खड़ा हो जाए। तार माने एटा कोन रावणेर कथा बला होच्छे? जे आमादेर मध्ये पाँच विकार रूपी रावण, जेटा दिन प्रतिदिन आरो बेड़ेई जाच्छे। तो बाबा बोलछे एटाओ मानुष बोझे ना, जिसे जला दिया उसे फिर हम नया क्यों बनाते है? जे जाके पुड़िए दिच्छी ताके आबार परेर बछर नतून केन बनाच्छी नतून करे? एटा मानुष बोझे ना। तार माने आमादेर मध्ये रावण प्रवृत्ति कि होच्छे? उठछे ना, दिन प्रतिदिन बेड़े जाच्छे। आमादेर सेई रावणके जालाते हबे। कार द्वारा? परमात्मा रामेर यादेर द्वारा। किन्तु आमरा सेटा ना बुझे एमनि रावण जालाच्छी। एतेर द्वाराई सिद्ध हय जे रावण राज्य एखनो जायनि। रावण प्रत्येक बछर पोड़ाच्छी माने एखनो रावण राज्य शेष हयनि। स्वर्गे जखन रामराज्य हय तखन रावणेर आमरा कुशपुतुल दाह करि ना। बला हय रावणके जलाया फिर लंका को लूटा। रावण की लंका सोनी बताते हैं, परंतु ऐसा है नहीं। रावणेर लंका के सोनी बोले आर बोले रावण के जालिए छे, तार परे लंका के लूटे छे। तो एगुलो तो बाबा बोलछे एखन किन्तु एरकम कोनो ब्यापारी नहीं। एखन तो सारा दुनियाटाई लंका, ताई ना? रावणेर दुनिया जे बोलछे रावणेर लंका जे राज्य बोलछे सेटा ना, बोलछे एखन पुरो दुनियाटाई लंका, माने रावण राज्य। रावण राज्ये तो सबाई आछे, वो श्रीलंका तो आइलैंड है। तो रावण राज्ये तो पुरो भूखंडटाई चले आसलो। ওই যে শ্রীলঙ্কা সেটা তো একটা আইল্যান্ড, টাপু, তাই না? দ্বীপ। দেখায়ও ভারত কি পুচরি হে, হ্যাঁ, ভারতের একদম পেছনে না, একদম ছোট্ট একটা জায়গা। তো কিন্তু শুধু তাতে তো রাবণ রাজ্য নেই না, রাবণ রাজ্য তো সারা বিশ্বে আছে। এটাও তোমরা বোঝো, কলেজে কেউ বেসমাজ এসে যদি বসে, অর্থাৎ যে কোন যার কোনো বুদ্ধি নেই, কিছুই বোঝে না, তাহলে কি ভাববে? কিচ্ছু না, কি বুঝতে পারবে? কোনো বেসামাজ যদি কলেজে এসে বসে, তাহলে সে কি পড়া বুঝতে পারবে? পারবে না। ওয়েস্ট অফ টাইম করেঙ্গে, হ্যাঁ, টাইম নষ্ট। তো এটাও হলো ঈশ্বরীয় কলেজ। এখানে যদি নতুন কেউ আসে তাহলে কিচ্ছু বুঝতে পারবে না বাবার এই পড়াটা। সাত দিন তাকে কোয়ারান্টাইনে বসানো হয়, তাই না? তাই সাত দিনের কোর্স করানো হয়। যতক্ষণ না পর্যন্ত সে যোগ্য হবে ততক্ষণ সে বাবার পড়াটা বুঝতে পারবে না।
তাও ভালো মানুষ যদি হয় রিলিজিয়াস মাইন্ডেড অর্থাৎ ধার্মিক মনোভাবে, তাহলে তাকে জিজ্ঞাসা করা উচিত যে পরমপিতা পরমাত্মা তোমার কি মনে হয়, সে তো আত্মাদের পিতা আর প্রজাপিতা তো বাবা। এই পয়েন্ট খুব ভালো, কিন্তু বাচ্চারা এখনও এতটা খুশি হয় না। বাবা বলে তোমাদের নতুন নতুন পয়েন্ট শোনায় যার দ্বারা তোমাদের নেশা চড়ে, কাউকে বোঝানোর যুক্তি তোমরা ধারণ করতে পারো। ফর্ম ভরানোর কপিতে প্রথমে এই প্রশ্নই লেখো, কহেঙ্গে পরম পিতা। তাহলে কি প্রশ্ন লিখতে বলছে, যে পরমপিতা পরমাত্মার সাথে তোমার কি সম্বন্ধ? তো বলবে না যে পরমপিতা, তার মানে পিতা হলো। তারপর সেই সময় সর্বব্যাপীর জ্ঞানই উড়ে যায়। যখন পরমপিতা বলা হচ্ছে যে সে আমার পিতা, তার মানে নিশ্চয়ই সে সর্বব্যাপী না। তোমরা যখন প্রশ্ন জিজ্ঞেস করবে তখন তারা বলবে সে তো বাবা, তাহলে আমরা সবাই তার বাচ্চা। এইটা যদি মানুষ বুঝে যায় তাহলে ঝট করে তার দ্বারা আবার লিখিয়ে নাও, প্রজাপিতারও আমরা বাচ্চা হলাম। শিব হয়ে গেল তাহলে দাদু, আর ব্রহ্মা হয়ে গেল বাবা। শিব বাবা তো স্বর্গে স্থাপনা করে, তো নিশ্চয়ই তার থেকেই আমরা স্বর্গের সম্পত্তি পাবো। সহজ থেকে সহজ কথা নিকালনি প্রার্থী হে মানুষের মুখ থেকে বের করতে হবে, খুব সহজ। মিত্র সম্বন্ধীর কাছে গিয়ে তোমরা তাদেরকে বোঝাও, এটা তো নেশা না, যে আমরা বাবার দ্বারা দাদুর বর্ষা পাচ্ছি, বাপদাদার থেকে সম্পত্তি পাচ্ছি, মাতার থেকে কিন্তু সম্পত্তি পাওয়া যায় না। বাবাকেই স্বর্গ স্থাপনা করতে হয়, সেই তো মালিক। যেরকম উনকো দাদি সে বর্ষে কাহাকে ব্যাসে পত্রে পত্রীয় কবি হাকে। তাহলে বাবা বলছে যেরকম ব্রহ্মা বাবা হক আছে কার প্রতি, কার উপর, শিবের ওপর, সেরকম আমরা নাতি নাতনি আমাদেরও শিব দাদুর ওপরে হক আছে, অধিকার আছে তার সম্পত্তি নেওয়া। বাবা বলে আমাকে ইয়াদ করো, কাকে? শিব বাবাকে। আমি তো বলি না যে দেহধারীকে ইয়াদ করো, শিব বাবা কখনোই বলে না কোনো দেহধারীকে ইয়াদ করো বা ব্রহ্মাকে ইয়াদ করো। বাবা সম্মুখে আমাদের সাথে কথা বলছে, কল্প আগেও এইরকমই বুঝিয়েছিল, কল্প আগে মানে 5000 বছর আগে। বর্ষাও তোমরা বাপদাদার থেকেই পাও, এইরকম না যে মাম্মার থেকে পাও। তোমাদের দেহ বিমানে তোমরা অনেক চলে আসো, দেহধারীর সাথে তোমাদের ভালোবাসা হয়ে যায়। হে আত্মা, তোমরা নাঙ্গি এসেছিলে, নাঙ্গি মানে না অঙ্গে, কোনো অঙ্গ ছাড়া এসেছিলে, আবার পাট বাজাতে বাজাতে এখন 84 জন্ম পুরো করলে। এখন আমি বলছি তোমাদের আবার ফেরত যেতে হবে। মাম একম ইয়াদ করো, এক আমাকেই ইয়াদ করো, তাহলেই বিকর্ম বিনাশ হবে। দেহধারীকে ইয়াদ করলে বিকর্ম বিনাশ হবে না। তোমরা প্রতিজ্ঞা করো যে বাবা আমি তোমাকেই ইয়াদ করব, তোমাকে এই পুরানো দুনিয়ায় এখন ত্যাগ করতে হবে। বাবা বলছে তোমাকে এই পুরানো দুনিয়ায় আর থাকতে হবে না, ইসমে কোই চ্যান নেই, এ পুরানো দুনিয়ায় কোনো শান্তি নেই। তাই তো বলে, আমরা বলি বাবা এমন জায়গায় নিয়ে চলো যেখানে খুব সুখ আছে। তোমরা বলো যে আমরা প্রথমে যাব শান্তিধামে, যেখানে শান্তিই শান্তি হবে, তারপরে যাব সেখান থেকে সুখধামে, যেখানে শান্তি আর সুখ দুটোই হবে। যখন দুঃখ হয় তখন অশান্তি হয়, সুখে তো শান্তিই হবে। তো বাবা বলছে যে যখন আমরা সত্যযুগে যাব তখন সুখ থাকবে, তাহলে সুখ আছে মানে সেখানে শান্তিও থাকবে। কিন্তু ও শান্তি নেই, শান্তিধামে আত্মা ওকা সুইট হোম, তাই না? তো বাবা বলছে শান্তিধাম হলো আত্মাদের সুইট হোম, সেইখানে আত্মারাই থাকে, সেখানে কোনো শরীর থাকে না, সেটা হলো সাইলেন্সের দুনিয়া, সেটা অন্যরকম শান্তি, তাই না? সেখানে আত্মা জড় পদার্থের মতো থাকবে, শান্তিধাম। কিন্তু যখন সত্যযুগে আত্মা শরীর দ্বারা পাট বাজাবে তখন সুখও থাকবে আবার শান্তিও থাকবে। তো বাবা সারা আদি মধ্য অন্তকে জানে। এখন তোমাদের বাচ্চাদের ধান্দাই হলো পড়া আর অন্যকে পড়ানো, আর নিজের শরীর নির্বাহের অর্থ কর্মও তোমাদের করতে হবে। তোমরা জানো আমরা এখন এই মৃত্যুলোক থেকে অমরলোকে চলে যাব, ভায়া শান্তিধাম। এটা বুদ্ধিতে রাখতে হবে, মনে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত মৃত্যু হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের এই পড়াটা পড়তে হবে। এটা তো
মনে রাখতেই পারো, তাই না? এখন আমাদের যেতে হবে নিজের ঘরে পরমধাম, এই দুনিয়া এই সব কিছু ছাড়তে হবে, তো খুশি হওয়া উচিত। এই বেহদের নাটকের রহস্যকেও তোমরা এখন বুঝে গেছো। হদের নাটক পুরো হয় তো আমরা তখন এই শরীর রূপী কাপড়টা চেঞ্জ করে ঘরে চলে যাই। এই নাটক 5000 বছরের নাটক শেষ হলেই আমরা আত্মারা এই শরীর ছেড়ে চলে যাব নিজের ঘরে। তো সেরকম আমাদের যেতে হবে। না, এমনি নাটকেও তাই হয় না? নাটক শেষ হলে কি হয়, যারা অ্যাক্টার তারা সেই অ্যাক্টিংয়ের ড্রেসপত্র ছেড়ে আবার চলে যায় বাড়ি। আমাদেরও তাই, আমাদের এই নাট্যক্ষেত্র ছেড়ে নিজের বাড়ি যেতে হবে। এখন 84 জন্মের চক্র এখন আমাদের শেষ হলে ইয়াদও করতে হবে। হে, আমরা ইয়াদ করি না? হে পতিত পাবন এসো, আমরা তো এতদিন থেকে তাই ডেকে এসেছি। তো ইয়াদ শিব বাবাকেই মানুষ করে কিন্তু জানে না। একদিকে বলে পতিত পাবন এসো, দ্বিতীয় দিকে বলে পরমাত্মা সর্বব্যাপী, সবার মধ্যে আছে। তো সবার মধ্যেই যদি থাকে তাহলে আবার ডাকে কেন পতিত পাবন এসো? তো কোনো অর্থই তাদের মুখ, মানে তারা এমন এমন বলে, এটাও বলছে ওটাও বলছে, তো কোনো অর্থই বেরোয় না। বাচ্চাদের কত ভালোভাবে বাবা বোঝায় যে শান্তিধামকে ইয়াদ করো, এটা হলো দুঃখধাম। কোনো গুরু গোসাইকে ইয়ে কেহেনা আয়েগা নেই, কোনো গুরু গোসাই এই কথাটা বলতে পারবে না, শুধু তোমরা ব্রাহ্মণ ব্রাহ্মণীরাই এটা বলতে পারবে, তাই না? তো এই দুঃখধামের বিনাশও সামনে দাঁড়িয়ে আছে। এটা সেই মহাভারত লড়াই, ইউরোপবাসী যাদবও আছে আর কৌরব পাণ্ডব সব ভাই ভাই, একই ঘরের না? দেখায় না পাণ্ডব কৌরব সব ভাই ভাই, তার মানে এটা এই এখনকার কথা বলা হচ্ছে, আমরা সব এক ঈশ্বরেরই সন্তান। তো কেউ বাবার জ্ঞানে আসবে তো কেউ আসবে না, তো কেউ পাণ্ডব হলো তো কেউ কৌরব হলো, কেউ বোম বানাচ্ছে তো তারা যাদব হলো। তো ভাই ভাইয়ে তো যুদ্ধ হতে পারে না, এখানে যুদ্ধের কোনো ব্যাপার নেই, এটাও ওয়ান্ডার না? মানুষ কী না করতে পারে না, যে কথা হয়নি, যে ব্যাপারটা হয়নি, যে যুদ্ধ হয়নি, সেটাও বানিয়ে বানিয়ে একে অপরের মন খারাপ করে দেয়। ব্যাস ভগবানের ধান্দাও দেখো কীরকম, মানুষের ধান্দা হলো একে অপরের সাথে লড়াই করা। তো এটা তো একটা রসম, সবাই একে অপরের এখন শত্রু হয়ে গেছে, বাচ্চারাও বাবার শত্রু হয়ে যায়, তাই না? এই কলিযুগী দুনিয়ায় এখন তোমাদের বুদ্ধিতে দেখো কি আছে আর শাস্ত্রে দেখো কি কি লিখে দিয়েছে। কিন্তু শাস্ত্রের গুরু গোসাইয়ের কত মান দেয় মানুষ, বড় পরিক্রমা করে, তাই না? গুরুর পেছনে কত পরিক্রমা করে, দেবতাদের মূর্তিকেও রথে বসিয়ে অনেক বড় পরিক্রমা করে, তারপরে সবাইকে সমুদ্রে আবার ডুবিয়ে দেয় দেবী দেবতার মূর্তিকে। মৃত্যুলোকের রসম রিবাজি সব নিজের নিজের, বাবার প্ল্যান দেখো কত বড়, সবার প্ল্যান বাবা শেষ করে আর সুখধামে স্থাপনা করে, বাকি সবাইকে শান্তিধামে পাঠিয়ে দেয়। তোমরা বাচ্চারা দেখো তোমরা কার সামনে বসে আছো, নিশ্চয় আছে না যে পরমপিতা পরমাত্মা জ্ঞানের সাগর, এই অর্গান দ্বারা আমাদের নলেজ দিচ্ছে। কার অর্গান দ্বারা? ব্রহ্মার মুখ দ্বারা। আর কোনো এরকম সৎসঙ্গ হয় কি? এখন বাবা সামনে বসে বোঝাচ্ছে, জানো বাবা আমাদের আত্মাদের সাথে কথা বলছে, আমরা কান দিয়ে শুনছি, বাবা এই দাদার মুখ দ্বারা বলে। যে রত্ন বাবার মুখ থেকে বেরোয় সেটাই তোমাদের বাচ্চাদের মুখ থেকে বেরোনো উচিত, ফালতু কথা শুনেও শোনা উচিত নয়। কই তো ব্যাট খুশি সে শুনতে, কেউ তো বসে খুশিতে এই ব্যর্থ কথা ফালতু কথা শুনে, বাবা বলে এরকম কথা শুনো না। রেহেম দিল হয়ে কারোর মধ্যে যদি কোনো পুরানো সংস্কার খারাপ সংস্কার থাকে তাহলে তারও কল্যাণ করার জন্য সেটাকে তুমি মেটাও, তাই না? তার মধ্যেও যেন এই খারাপ সংস্কারটা চলে যায়। হাজি কার শুননা নেই চাহিয়ে, হাজি করে তার সেই ফালতু কথাও শোনা উচিত না। যে বাবা সুখধামের মালিক বানায় সেই রকম বাবার গ্লানি তো হাম শুনেঙ্গে নেই, তাহলে যে বাবা আমাদের সুখধামের মালিক বানাচ্ছে সেই বাবার যদি কেউ গ্লানি করে সেটা কি আমরা শুনব? আমাদের তো শিব বাবার থেকে বর্ষা নিতেই হবে, আর অন্য কথার সাথে আমাদের কি সম্বন্ধ, কই শুনে ইয়া না শুনে, হামে তো জ্ঞান কা সুরমা পেহেন লেবে। তো বাবা বলছে অন্য কেউ শুনুক না শুনুক, আমাকে তো জ্ঞানের কাজল পড়তেই হবে,
कोई ज्ञान अंजन लगाते, कोई धूल अंजन लगा लेते। क्यों ज्ञान काजल लगाए, क्यों धूलार काजल लगाए, माने से ज्ञान शोने ना, से ज्ञान उल्टो बोलते थाके। तो एर द्वारा तो आर तृतीय नेत्र खोले ना। बाबा कत सहज करे बोझाय जे ओ कैसे भी रोगी अंधा कुब्जा है वो भी समझ जाए। बाबा एत सुंदर सहज करे ज्ञानटा बोझाय जे जे कोनो रोगी जे कोनो मानुष अंध कुब्जा सेओ बुझते पारबे ज्ञानटा। अल्फ और बेदो अक्षरे दुटोई तो अक्षर बाबा और बादशाही। शुद्ध जिज्ञेस करो परम पिता और प्रजापिता ब्रह्मार साथे तुम्हार की सम्बन्ध। ये प्रश्नटा हलो सबथेके भालो। तो सर्वव्यापीर ज्ञान एकदम बाहरे बेरिए जाए अर्थात मानुषेर बुद्धि थेके बेरिए जाए। भगवान जे सर्वव्यापी तारा बोले एटा माथा थेके तादेर बेरिए जाए। मित्र सम्बन्धीर साथे दोस्ती करो आगे, मित्रता करे तारपरे तादेर बोझाओ। खूब मीठा हो, मिष्टी हो, तुम्हारे काज ही हलो बाबार परिचय देवा। भले दुश्मन हो, तुम्हार शत्रु हो, ताओ तार साथे मित्रता रखते हबे। बाबा बोले तुमने आसुरी मत पर चल मुझे गाली दी है। बाबा की बोले तुम्हें आसुरी मते चले आमाके कत गाली दिए, तुम्हें ईश्वर अपकार करेछो, ताओ ईश्वर तुम्हार ऊपर कत उपकार करछे, ताई ना। बाबा आमादेर मीठे बच्चे बोलछे तो आमादेर एरकम कारो जे जदि आमार शत्रु हय ताओ आमाके ताके क्षमा करे दिते हबे आर तार साथे मित्रता करते हबे। तो ईश्वरेर अपकार हवा एटाओ ईश्वरेर जे आमरा अपकार करछि एटाओ ड्रामाय सेट आछे। तबेई तो बोले जदा जदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अर्थात जखन जखन भारते धर्मेर ग्लानि हय, मानुष जखन ईश्वरेर एतो ग्लानि करे दिच्छे, तखनई भगवान एसे तार निजेर परिचय देय। तो बाबा बोझाय कादेर, बाच्चादेरई। प्रत्येक कथा भालोभावे बोझार ब्यापार। कारो भाग्येई जदि ना थाके ताओ से सेई धान्दाई करबे। एखान थेके बाइरे जाबे तो ए सब कथा भूले जाबे। निंदा करते करते तो एई हाल हये गेछे, एखन निंदा करा बंध करो। शुधु पंडित हलेओ हबे ना, पंडित हलेओ हबे ना माने शुधु ज्ञानटा थाकलेओ, माने आमी ज्ञानटा शुनलाम आर अन्यके ज्ञानटा शोनाच्छि किन्तु निजे धारण करछि ना, तो एरकम हलेओ चलबे ना। ताई बाबा बोलछे शुधु पंडित हले हबे ना, जे ज्ञान शुनछि शोनाच्छि किन्तु आमार मध्ये कोनो गुण नेई हबे ना, आमाके गुण निजेर मध्ये धारण करते हबे। तोमरा पक्का राजयोगी এইরকম এরকম বোঝাও তাহলেই তীর লাগবে। নিজের মধ্যে যদি কমি কোনো কমি থাকে আমাদের, কমি কমজোরি, তাহলে আমরা অন্যকে জ্ঞান দিতে পারবো না। পাপ ভিতরে খেতে থাকবে, নিজের মধ্যে তো পাপ খেতে থাকবে না। বিবেক যে আমার মধ্যে এত পাপ, আমি ভুল কাজ করছি, আমি কী করে অন্যকে জ্ঞান দেব। তো বাবা প্রত্যেকটা কথা খুব ভালোভাবে বোঝায়। কল্প আগেও এইরকমই বুঝিয়েছিল, তো বাবা বলছে ভুলো না এগুলো। বাবার এই জ্ঞানটাকে সিমরান করতে করতে আর বাবাকে ইয়াদ করতে করতে অন্তমতি সোগতি হয়ে যাবে, তাত লাস্টে শরীর ছাড়ার সময়ও বাবারই ইয়াদ আসবে। ভোরবেলা উঠে বাবাকে ইয়াদ করো, তা যো অন্তমে দেহ ভি ইয়াদ না পারে। তা বাবা বলছে ভোরবেলা উঠে বাবাকে ইয়াদ করো যাতে অন্তে শরীর ছাড়ার সময় কোনো দেহ ইয়াদ না আসে, আমি আত্মা এইটা মনে থাকে। আচ্ছা মিঠে মিঠে সিকিলাধে বচ্চো প্রতি মাত পিতা বাপ দাদা কা ইয়াদ পেয়ার অর গুড মর্নিং, রুহানি বাপ কি রুহানি বচ্চো কো নমস্তে, হাম রুহানি বচ্চো কি রুহানি মাত পিতা বাপ দাদা কো ইয়াদ পেয়ার গুড মর্নিং অর নমস্তে নমস্তে নমস্তে। শুক্রিয়া বাবা আপকো লাখ লাখ শুক্রিয়া। ধারণার জন্য মুখ্যসার এক, যে রত্ন বাবার মুখ থেকে বেরোয় সেটাই নিজের মুখ থেকে বের করতে হবে, অর্থাৎ জ্ঞানরত্ন। ব্যর্থ বাদ ব্যর্থ কথা না বলবো না শুনবো, জ্ঞানেরই কাজল পড়তে হবে। দুই, সবার সাথে সত্যিকারের মিত্রতা রাখতে হবে, খুব মিষ্টি রূপে হর্ষিত মুখ হয়ে বাবার পরিচয় দিতে হবে, মিঠা হতে হবে। অপকারীর উপরেও বাবার সমান উপকারী হতে হবে, বাবা যেমন অপকারীরও উপকার করে সেরকম আমাদেরও অপকারীরও উপকার করতে হবে। বরদান, শুদ্ধির বিধি দ্বারা কিলা অর্থাৎ দুর্গকে যে মজবুত বানায় সেই সদা বিজয়ী বা নির্বিঘ্ন ভব। তো বাবা বলছে যেরকম যে কোনো কার্য যখন শুরু করো তো শুদ্ধির বিধি তোমরা আপনাও, বলে না যে কোনো কাজ শুরুর আগে আগে শুদ্ধিকরণ করে নেয়। তো সেই রকম যখন কোনো স্থানে কোনো বিশেষ সেবা শুরু করো বা চলতে চলতে সেবায় যদি কোনো বিঘ্ন আসে
तो प्रथमे संगठित रूपे चार दिके विशेष टाइमे एक साथे जोगेर दान दाओ। हाँ जेकोनो सेवा शुरू करार आगे से जगह आगे मनसा सकाश दाओ, हाँ जोग दान दाओ। सब आत्मार एकटाई जेनो शुद्ध संकल्प है विजयी, एटाई हलो शुद्धिर विधि। जे सब आत्मार जदि शुद्ध संकल्प है जे जगह सब विघ्न विनाश हो जाच्छे आमरा विजय पाच्छी तबेई सेई सेवाटा सक्सेस है। तो एटाई हलो शुद्धिर विधि, एते सबाई विजयी बा निर्विघ्न हो जाबे आर ए किला अर्थात यज्ञटाओ मजबूत होबे। स्लोगान यथार्थ कर्मेर प्रत्यक्ष फल हलो खुशी और शक्तिर प्राप्ति। आमरा जदि कोनो कर्म यथार्थ करी एकदम ठीक करी ताहले तार प्रत्यक्ष फल कि खुशी और शक्तिर प्राप्ति। ओम शांति।